দেশজুড়ে বর্তমানে বর্ষার মৌসুম চলছে। সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। দেশের অন্যান্য রাজ্যে প্রবল বর্ষণে ভাসলেও বাংলার কপালে জোটেনি তেমন বৃষ্টি। বিশেষ করে এক প্রকার শুকনোই রয়েছে কলকাতা ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা। মাঝে মাঝে কয়েক পশলা বৃষ্টি হয়ে কিছুটা স্বস্তি মিলছে, কিন্তু এক দুদিন যেতে না যেতেই সেই চেনা ছন্দে ফিরে আসছে গরম। এদিকে বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের আকাশে কালো মেঘের ঘনঘটা। আজকেও আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে শহর জুড়ে। শুধু শহর বললে ভুল হবে, বৃষ্টি নামতে পারে শহরতলিগুলিতেও। ফলে আপনিও যদি বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করে থাকেন, তাহলে ছাতা সঙ্গে রাখতে ভুলবেন না। ওয়েদার আপডেট অনুযায়ী হুগলি, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, নদিয়া এরকম জেলায় কিছুক্ষণ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে।